হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা সবার উপকার আসবে, কারণ আজকে দেখাবো আমি আপনার ফোনের ভলিউম বাটন নষ্ট হয়ে গেলে কিভাবে সাউন্ড কমাবেন বাড়াবেন। তো আজকে ভিডিওতে আমি তাই দেখাবো। তো এখন আমি চলে যাবো ইউটিউবে চলে আসার পর দেখুন এখানে একটা গজল, দেখুন এখানে গজলটা চলতেছে, কিন্তু গজলের সাউন্ড একদম কম। দেখুন এখান থেকে সাউন্ড একদম কম। যেখান থেকে আমি ভলিউমটা বাড়িয়ে দিই, এখান থেকে আমি স্ক্রিনের উপর থেকে সাউন্ড বাড়াতে পারবো, কমাতে পারবো খুব সহজে। তো দেখুন এখন সাউন্ড আমি বাড়াবো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে আপনার এই সাউন্ড এখন যে বাড়তেছে কমতেছে। আপনার আমার ভলিউম বাটন কিন্তু নষ্ট, তার জন্য আমি এই সফটওয়্যার ইউজ করি। তো তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখন আমি দেখাবো সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড দিবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেটিং করবেন। তো এখন আমি চলে যাবো প্লে স্টোরে চলে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে আমি শুধু ওপেন করবো। তো সফটওয়্যারটি ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটি দেখুন, প্রথমে আপনার এটা ভেসে উঠবে এইগুলো, এটা আমি সরিয়ে দিলাম। তো সফটওয়্যারটি ওপেন করার পর আপনার মাঝে এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। এখান থেকে আপনারা এই যে শো ভলিউম বাটন, এটার উপর ক্লিক করে দিলে আপনার এই দেখুন বাটনগুলি এখানে চলে এসেছে। এখান থেকে চাইলে আপনারা ছোটো বড়ো করে নিতে পারবেন। দেখুন এই যেখান থেকে চাইলে এটা বড় ছোট করে নিতে পারবেন, তাহলে এখান থেকে ভলিউম বাড়বে কমবে। তারপর চাইলে এটা আপনার মানে একটু পাশে সরিয়ে নিতে পারবেন। দেখুন মানে কাছে দূরে নিতে পারবেন। তারপর এটা কালার, এখান থেকে চাইলে আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনার এটা সবগুলাই দেখুন। এখন আমার কালারটা অন্যরকম হয়ে গেছে। তো আপনার যদি মানে এটা সাইজে ছোটো বড় সব কিছু করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।